মাই গড, এটা বাড়িয়েতে দক্ষ। সো তো চলো দেখে নেওয়া যাক। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। আমার চ্যানেলে সকলকে স্বাগত। ঠিক আছে, সো চলো আজকে আমি চলে এসেছি নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো চ্যালেঞ্জ ভিডিওটা কি? তো ব্রাপিং চ্যালেঞ্জ। আমি ঢেকুর তুলে তোমাদেরকে দেখাবো। তো আমাকে কেউ রিকোয়েস্ট করেনি, আমি ভাবলাম যদি পারি তো ট্রাই করে দেখি। সো আমি কিছু নিইনি, না ঠান্ডা না থামস আপ বলো বা কিছু আমি নিইনি। ঠিক আছে, আমি এমনিই চেষ্টা করব কতটা ঢেকুর তুলতে পারি। তো সেটাই তোমরা দেখবে, কেউ স্কিপ করবে না, পুরোটা দেখে যাবে। স্কিপ করলে কিন্তু খুব রেগে যাবো আরে। ঠিক আছে, তো চলো স্কিপ না করে ভিডিওটা ফুল ওয়াচ করো। তো চলো আমি স্টার্ট করছি। ঠিক আছে, অনেকগুলো তুললেছি, আরো দাঁড়াও। समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना? মোটামুটি পারি। তো এটাই দেখাবো বলেই তো অনেকে অনেক রকম চ্যালেঞ্জ করছে, তো আমিও আসলাম। তো দেখা যাক আমি কতটুকু ঢেকুর তুলতে পারি, সেটাই দেখানোর। বড় বড় ঢেক, তোমরা কিন্তু কেউ ভয় পেয়ে পালিয়ে যাবে না, ফুল ভিডিও ওয়াচ করবে। আমার ঠেকু তুলতে তুলতে অক চলে আসছে। কষ্ট তো আছেই, উইদাউট কিছুতে মানে ঠেকু তোলা। সো তাও ট্রাই করছি। দেখো মনে হচ্ছে গরু ডাকছে। সো বন্ধুরা, এবার প্রবলেম হচ্ছে আমি আর তুলতে পারছি না আজকে। তো যতটুকু পারলাম ততটুকু ঢেকুর তুলে দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। লাইক করতে আর শেয়ার করতে তো একদমই ভুলো না। ঠিক আছে, আর প্লিজ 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 যারা এখনও পর্যন্ত চ্যানেলটা দেখছো না তাদেরকে বলছি সামনে আসো, চ্যানেলটাকে ভিজিট করো আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে যাও, যাতে প্রত্যেকটা আপডেট তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। প্লিজ সাপোর্ট করো কিন্তু। ঠিক আছে, আর যারা তো আমাকে এতদিন ধরে দীর্ঘদিন ধরে পাশে আছো, সাপোর্ট করে যাচ্ছ, তাদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ। তোমরা খুবই ভালো থেকো, সবাই সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কিছু চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। কেমন? সো টাটা।